Hello viewers, Assalamu alaikum. Welcome back to our YouTube channel Isa's Life. গাইস আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। গাইস এটা আমার ড্রাইভিং এর প্রথম ক্লাস ছিল, প্রথম দিনের প্রথম ক্লাস এবং একেবারেই প্রথম এক্সপিরিয়েন্স ছিল। তাও আলহামদুলিল্লাহ অনেক অনেক মানে এই এক্সপিরিয়েন্সের তুলনায় আমি মনে করি অনেক অনেক ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। আর আমার হাজব্যান্ডও শিখছিলেন। আমাদের পরিবারে আমরা চারজন এখানে শিখছি একসাথে। পিছনে আমার হাজব্যান্ড ওরা ছিলেন আর উনিও শিখছেন। আলহামদুলিল্লাহ ওনারও অনেক ভালো হয়েছে, যদিও ওনাদের এক্সপিরিয়েন্স মোটামুটি আগে আছে, কিন্তু আমার একেবারেই নতুন ছিল।